नमस्कार, जय जगन्नाथ। आज अध्याय को आपण मानक स्वागत। ओम नमो भगवते वासुदेवाय। षष्ठ अध्याय भक्तिहीनଙ୍କ जेबा गति ଯୁଗାନୁସାରେ ଯେजे ମୂର୍ତ୍ତି ଉପାସନାର ଯେବା ବିଧି ଷଷ୍ଠରେ କହନ୍ତି ସମ୍ପାଦି। ବିଦେହ ଉବାଚ ବୋଲନ୍ତି ବିଦେହ ରାଜନ ଭୋମୁନି ଶୁଣ ମୋ ବଚନ ଏ ଭୂମି ମଧ୍ୟରେ ଦୁଷ୍ଟ ଲୋକେ ହରିଙ୍କି ନ ଭଜନ୍ତି ଥୋକେ କାମ ସଂକଳ୍ପ ଲୋଭେ ଜଡ଼ି ଅଜ୍ଞାନ ମୋহে ଥାନ୍ତି ପଡ଼ି ଧର୍ମ ଅଧର୍ମ ନ ଜାଣନ୍ତି ଅନ୍ତେ ସେ ଲଭନ୍ତି କି ଗତି ଚମସ ଶୁଣି ତା ବଚନ କହନ୍ତି ସଭା ବିଦ୍ୟମାନ। ଚମସ ଉବାଚ କୃଷ୍ଣର ମୁଖ ଭୁଜ ଉରୁ ଅଭୟ ପାଦ ପଙ୍କଜରୁ ବ୍ରାହ୍ମଣ ଆଦି ଚାରି ବର୍ଣ୍ଣେ ଜନ୍ମିଲେ ସ୍ୱଭାବେ ତ୍ରିଗୁଣେ ଏଣୁ ସେ ବିଷ୍ଣୁ ପିତା ମାତା ଗୁରୁ ବାନ୍ଧବ ଇଷ୍ଟଦାତା ଏମନ୍ତ ସ୍ୱାମୀ ସେବା ତେଜି ଲୋଭେ ଯେ ଅନ୍ୟ ଦେବ ଭଜି ସେ ପ୍ରାଣୀ ପତିତ ପାମର ଅନ୍ତେ ପଡ଼ଇ ତମ ଘର ବଦନ ଥାଉ ହରି ବାଣୀ ମୁଖେ ଯେ ନ ବୋଲନ୍ତି ପ୍ରାଣୀ ନାମ ନ ଶୁଣନ୍ତି ଶ୍ରବଣେ ଯେ ଥାନ୍ତି ପାପ ଆଚରଣୀ ସ୍ତ୍ରୀ ଶୂଦ୍ର ଆଦି ଯେତେ ନରେ ଯେ ଥାନ୍ତି ନିନ୍ଦିତ ଆଚାରେ ସେ ଯେବେ ସାଧୁଙ୍କୁ ଦେଖନ୍ତି କଳ୍ମଷ ପଙ୍କୁ ନିସ୍ତରନ୍ତି ବ୍ରାହ୍ମଣ କ୍ଷତ୍ରୀ ବୈଶ୍ୟ ଜନ ସ୍ୱଭାବେ ଧନ୍ୟ ତିନି ବର୍ଣ୍ଣ କୃଷ୍ଣ ଚରଣ ସନ୍ନିଧାନେ ଥିଲେ ହେଁ ନିଗମ ବଚନେ ବ୍ରାହ୍ମଣ ବେଦ ବିଦ୍ୟା ବଳେ କୁଳ ସମ୍ପଦ ଧନ ଛଳେ ମଜଇ କରି ଅହଙ୍କାର କନ୍ଧେ ବହଇ ବେଦ ଭାର ଧର୍ମ ଅଧର୍ମ ମାର୍ଗ କହି ଆତ୍ମାକୁ ପଣ୍ଡିତ ବୋଲାଇ ସଭାର ମଧ୍ୟରେ ଚାଟୁ କହି ହସି ହସାଇ ମନ ମୋହି ସ୍ୱଭାବେ ରଜ ଗୁଣ ଚଣ୍ଡେ ସଂକଳ୍ପ করে কর্ম কাণ্ডে ধন তনয় সুখ আসে শরীর অন্তে স্বর্গ বাসে অল্প কার্যে ক্রোধ বহি কাল ভুজঙ্গ প্রায় হই স্বভাবে কাম ক্রোধ বলে নিত্য ও সাধু সঙ্গে মিলে এণু এ বিপ্র আদি বর্ণে পাপী দাম্ভিক অভিমানে বিষ্ণু জনଙ୍କୁ দেখি পাশে নিন্দা କରନ୍ତି ଉପହାସେ ଅନ୍ୟନ୍ୟେ କହି ହାସ୍ୟବାଣୀ ନିକଟେ କୃଷ୍ଣ କଥା ଶୁଣି ଗୃହେ ଗୃହିଣୀ ଅଙ୍ଗ ସଙ୍ଗେ ଚିତ ବୁଡ଼ାଇ କାମ ଭୋগে আশা বন্ধনে ধন সঞ্চে মায়া সংকল্পে কাল বঞ্চে পিণ্ড পরাণ তুষ্টি অর্থে পশু হিংসন্তি হিংসা শাস্ত্রে দেব উদ্দেশ্যে জন্তু মারি পূজନ୍ତି নানা যজ্ঞ করি দান দক্ষিণা বিধিহীনে কুকর্ম করନ୍ତି অজ্ঞানে পশু মারণী পাপ যেতে দেখি ন দেখନ୍ତି অগ্রতে শ্রীমদ কূল অভিমান ঐশ্বর্য মদিরারে মগ্ন যে দান কর্ম বিদ্যা বল এ সর্ব মণন্তি নিশ্চল
এ সর্ব মদে অন্ধ হন্তি সাধু ও সাধু ন গণন্তি বিষ্ণু বৈষ্ণব জন চাহি নিন্দা করন্তি গর্ব বহি এভাবে সর্বনাশ পরে নরকে পড়ন্তি নির্ভরে সকল জীব মধ্যে হরি বসই আত্মারূপ ধরি তাকু পামরে ন বুঝନ୍ତି বিষ্ণু মায়ারে ভ্রমি হନ୍ତି যার মহিমা বেদ ভণে যতীন্দ্র যে হরি চরণে নিত্যে নির্মল চিত্তে চিন্তি ধ্যান ধারণে ন দেখନ୍ତି ସେ ହରି ନ ଭଜନ୍ତି ଚିତେ କୁବୁଦ୍ଧି ଭାବ ଅବିରତେ কুশ্চিত কথারত নিতে নানা কুপথ মনোরথে মন ভ্রমাই ভ্রমুথান্তি দুর্গম পথ ন চিহ্নন্তি নারী সেবন মাংস মদ্য লোক বেভারে এ প্রসিদ্ধ প্রাণী তা করে আত্মসুখে বেদন কহে এহা মুখে এ বেদ পথ ছাড়ি থোকে কর্ম করন্তি আত্মসুখে ছাড়ি ন পারি হীন চিতে সেবন্তি মদ মাংস নিতে এঘেনি বেদ বিধি বাণী ধর্ম ও ধর্ম পরিমাণী কলে করিব ধর্ম মতে যে বেদ বিধি অনুমতে নারী ন সেবি কাম শোধে সেব বিবাহ অনুবন্ধে মদ্য বা মাংস যজ্ঞে লেখে পশু মারণ পিতৃপক্ষে বেদ নিষেধ এ প্রসিদ্ধি এহা ন জানে পশু বুদ্ধি ধর্ম ও ধর্ম বেনি পথ বেদ বোলহি যাহা নিত্য আদি ঈশ্বর আজ্ঞা এহু এথু অধিক কেবা কহু ধন অর্জনে ধর্ম করি ধর্মে প্রাপত নর হরি সে ধনে পোষে নিজ দেহি মৃত্যু ভাবনা ন করই যদ্যপি যজ্ঞর বিধান মাংস ভক্ষণ সুরাপান তথাপি মদ্য যজ্ঞ মতে আঘ্রাণ করি নাসাগ্রতে কেবে হে ন করিব পান এ বিধি বেদর বিধান কেবল যজ্ঞে পশু বধ অন্যত্র বধটি প্রমাদ নারী সঙ্গম ঋতু মতে কেবল পুত্র জন্ম অর্থে অন্যথা রতি সুখ অর্থে কেবে হে ন চিন্তিব চিতে জীবর স্বধর্ম এ বাণী সকল বেদে পরিমাণী এহা ন বুঝি মূঢ় প্রাণী দুঃখকু সুখ প্রায় মণি করন্তি জ্ঞানহীন কর্ম এণু সংসারে হতি ভ্রম মূর্খ স্বভাবে মূঢ় প্রাণী আত্মাকু পণ্ডিত বখাণী কেবল দেবতা বিশ্বাসে ন জানি যজ্ঞে পশু হিংসে পশু এ থান্তি প্রেত মেলে তার জীবন অন্তকালে ধরি ভক্ষন্তি তার মাংস কেবল অস্থির হে শেষ যে যাকু মারে সুখ ভোলে সে তাকু হিংসে অন্তকালে এ বাণী পণ্ডিতଙ୍କ মধ্যে পাপ লোভন্তি পশু বধে সকল জীবে নর হরি বসই আত্মারূপ ধরি সমে বসই সর্বদেহে মূঢ় ন জানে মায়া মোহে পুত্র কলত্র কলে বরে
মোহর বলি স্নেহ করে। সুখানুভবে প্রাণী মারে, কেবল বিষ্ণু দ্রোহ করে। দুষ্ট পতিত বলি তারে, পড়ে নরকতম ঘরে। পণ্ডিত পণে বাদ চিন্তি, দম্ভে ন বুঝে মোক্ষ গতি। বঞ্চিত হুয়ে কৃষ্ণ নামে, সঞ্চয়ী ধর্ম অর্থ কামে। করই নানা কর্ম নিত্য, ক্ষণে ন রহে স্থির চিত। কর্ম হরই তার মন, তাহার কাহি পরিত্রাণ। চিত্তে ন রহে কেবে শান্তি, তাহাকু বলি আত্মঘাতী। পাষণ্ড ভাবে অনুমানী, আত্মাকু মনে তত্ত্বজ্ঞানী। মনে কল্পই যেতে ফলে, দৈব হরইতা বলে। বঞ্চিত ইহ পরলোকে, দিন বঞ্চই মহা দুঃখে। দুঃখে সঞ্চিত দ্বারা সুত, গৃহ সম্পদ পশু ভৃত্য। এ সর্ব ছাড়ি অন্তকালে, চলই পাপ পুণ্য বলে। নরকে পড়ি দুঃখ ভুঞ্জে, যম যাতনা ঘোর পুঞ্জে। হরি বিমুখ যেহু প্রাণী, নতরে ভব তরঙ্গিণী। এমন্তে মুনি বাক্য শুনি, রাজা বলই মনে গুণী। বিদেহ উবাচ ভৌমুনি প্রভু ভগবান, কেবল যুগে কেউ বর্ণ। কি নাম রূপ অনুসারে, ভকত ভজে কি প্রকারে। কেবল যুগে কেউ রূপে, শরীর ধরে মায়া কল্পে। ଏହା ଶୁଣିତେ ମୋର ଇଚ୍ଛା, କହି ପୁରାଅ ମନ ବାଞ୍ଛା। জীব উদ্ধার এহু বাণী, কর ভাজন তাহা শুনি। বলন্তি শুণ নরনাথ, অশেষ কৃষ্ণর চরিত। কর ভাজন উবাচ কଳି কলুষ নিবারণ, যে করে শ্রবণ কীর্তন। যে রূপ বহে সত্য যুগে, ত্রেতা দ্বাপর কলি যুগে। ইচ্ছা বিহারে অবতরে, স্বভাবে নানা রূপ ধরে। বিধি বিধানে নানা মতে, যে রূপ পূজন্তি জগতে। যে যুগে যে বা অবতার, যে বর্ণ নাম দামোদর। সুখে বিহরে নর লোকে, শুণ কহিবা একে একে। প্রথমে শুক্ল বর্ণ দেহে, জটা কলাপ মুন্ডে বহে। দেহে উতরি অক্ষমাଳ, পিন্ধন্তি বৃক্ষর বকଳ। আজানু লম্বে ভুজ চারি, ত্রিদণ্ড কমণ্ডলু ধারি। এমন্ত রূপ ভগবান, সে কালে সর্বসাধু জন। সূচি পবিত্র শান্ত দান্ত, যে হরি সর্বজীব হিত। তপ আচরি সমদমে, প্রাণ সংযমী মহাশ্রমে। ভজন্তি সে হরি চরণে, নিগম ধর্ম আচরণে। বৈকুণ্ঠ সুপর্ণ লক্ষণ, ধর্ম স্বরূপ নারায়ণ। হংস পুরুষ ভগবান, পরম আত্মা দিব্য জ্ঞান। এ রূপ ধরে সত্য যুগে, ভকত জন অনুরাগে। শোণিত বর্ণ ত্রেতা যুগে, বিষ্ণু সম্ভূত ভূমি ভাগে। সুন্দর চতুর্ভুজ ধরে, সুবর্ণ বর্ণ কেশ শিরে। ত্রিগুণ বেখোলা উতরি, সুন্দর শুভ সূচ ধরি। যজ্ঞ পুরুষ দামোদর, সর্বদেবতা কলে বর। অশেষ ভুবন ঈশ্বর,
অজ্ঞানী জনে অগোচর। সে রূপ দেখি বিপ্রগণে নিগম পথ আচরণে। যজ্ঞে পূজিলে ভগবান, যে যজ্ঞে বিষ্ণু দর্শন। সে বিষ্ণু যজ্ঞ কৃষ্ণী গর্ভ, জয়ন্ত পুণি সর্বদেব। যে উরু ক্রম বৃষা কপি, উরু গায় এ নাম জপি। দ্বাপর যুগে ভগবান, পীত বসন শ্যাম বর্ণ। নিজ আয়ুধ ধরি করে, শ্রীবৎস কৌস্তুভ উরে। এ আদি লক্ষণে লক্ষিত, অশেষ ভুবনে পূজিত। কামকু নিন্দে কলেবর, সম্পদে রাজরাজেশ্বর। সে রূপ দেখি মর্ত্যজনে, পূজন্তি বেদ তন্ত্র ধ্যানে। সে সর্বদেবময় হরি, এমন্ত নামে স্তুতি করি। শ্রী বাসুদেব নমস্তুতে, শঙ্কর শরণ বলি তোতে। প্রদ্যুম্ন অনিরুদ্ধ তুহি, চতুস্বরূপে এক দেহি। নমস্তে প্রভু জগন্নাথ, যার শরীরু এ জগত। তু নারায়ণ ঋষি রূপী, মহাপুরুষ বিশ্বব্যাপী। দ্বাপর যুগে ଏହି ମତେ, ବିଷ୍ଣୁଙ୍କୁ ପୂଜନ୍ତି ଜଗତେ। ଦ୍ୱାପର ଯୁଗ ଶେଷ କାଳେ, କଳି ଆଗମ ଅନ୍ତରାଳେ। রূপ প্রকাশে চক্রপাণি, যেসন ইন্দ্র নীলমণি। কৃষ্ণ মূরতি ভগবান, কেবল নাম সংকীর্তন। কৃষ্ণর রূপ গুণ যেতে, ধ্যানে নিরপি শুদ্ধ চিতে। প্রতিমা করি নানা রূপে, বিষ্ণু পূজন্তি যজ্ঞ কল্পে। অঙ্গ উপাঙ্গ অস্ত্র যেতে, বিষ্ণুর পার্শ্বদ সহিতে। সকল পূজা অবসানে, স্তুতি করন্তি এ বচনে। হে মহাপুরুষ মুকুন্দ, বন্ধু তো চরণারবিন্দ। মুনি করন্তি যাকু ধ্যান, হরই পরা ভবমান। অভীষ্ট ফল কামধেনু, তীর্থ নিবাস যা চরণু। শিব বিরঞ্চি যাকু চিতে, স্তুতি করন্তি অবিরতে। শরণ জনଙ୍କ তারণ, ভৃত্য আরত নিবারণ। প্রণত জন যে পালই, এ ভব জলে না বহই। যে রাজ লক্ষ্মী দেবগণ, ধ্যানে চিন্তন্তি অনুক্ষণ। মর্ত্যে মনুষ্য দেহ ধরি, কে তাহা পারে দূর করি। পিতৃবচন শিরে ধরি, স্বরাজ্য দূরে পরিহরি। ধর্মিষ্ঠ পণে পশিবনে, যন্ত্রিত প্রিয়ার বচনে। ধাইলে মায়া মৃগ অর্থে, বন গহন ঘোর পথে। সে পাদে মোর নমস্কার, ধ্যানে খণ্ডই তম ঘোর। যুগকু যুগ ଏହି মতে, পরমানন্দ এ জগতে। ধরণী মধ্যে অবতরি, ভ্রমই নানা রূপ ধরি। সে রূপ পূজি নর নারী, মায়া সংসারু জান্তি তরি। সে পুনি পণ্ডিত বোলাই, গুণজ্ঞ সর্বসার গ্রাহী। সকল শাস্ত্র অনুমানে, নির্মল চিতে মহাজনে। বেদ বিচারি বহু ভাগ, বলন্তি ধন্য কলি যুগ। ব্রাহ্মণ আদি চারি বর্ণ, করিবে নাম সংকীর্তন। কলি কলুষ দুষ্ট চিতে, গৃহ কষণ অবিরতে। নানা সংকটে যেবে থিবে, সংসারে ভ্রমণ করিবে। পরম লাভ এথু নাহি, কৃষ্ণ ভকতি হৃদে লই। প্রজা এ সত্য যুগ আদি, ভবিষ্য কথাকু সম্পাদি।
চিত্তে কল্পন্তি অনুরাগে আম্ভে জন্মিবু কলি যুগে যে যুগে নাম সংকীর্তন করি তরিবে সর্বজন তাহাঙ্ক মধ্যে আম্ভে থাই তুণ্ডে গোবিন্দ নাম গাই গোবিন্দ চরণার বিন্দ স্বাদু সুগন্ধ মকরন্দ মন ভ্রমরে করি পান যে অবা থিবে সাধুজন তাহাঙ্ক সঙ্গে মিত্রপণে সেবিবু কৃষ্ণর চরণে এমন্তে চিতে করি আশা কলি কি করন্তি প্রশংসা কলিরে বিষ্ণু পরায়ণ হই করিবে নাম গান দ্রাবিড় দেশরে অনেক জন্মিবে হরি ভক্ত লোক যে দেশে নদী তাম্রপর্ণী যে কৃত মালা পয়স্বিনী কাবেরী পুণ্য মহানদী প্রতীচি আদি ছন্তি ভেদি তাহাঙ্ক জଳ କରି ପାନ ନିର୍ମଳ ହେବ ତାଙ୍କ ମନ ଲବେ ନିମିଷେ କ୍ଷଣେ ଲେସେ ଯେ ଅବା ଥିବେ ଯେଉଁ ଦେଶେ କୃଷ୍ଣର ନାମ ଉଚ୍ଚେ ଗାଇ ରୋମ ପୁଲକ ତନୁ ବହି ନୟନୁ ଢାଳି ଅଶ୍ରୁ ଜଳ ଲଭିବେ କୋଟି ତୀର୍ଥ ଫଳ এ বড় লাভ এ জগতে বিষ্ণু ভজন এহি মতে নিরতে সুখে উচ্চারিবে অশেষ পাপু নিস্তরিবে মুখে গুণিবে কৃষ্ণ নাম শ্রবণ মাত্রে অভিরাম স্মরণ করি হৃদ মধ্যে জন্ম মরণ পথ ছেদে দেবতা ঋষি পিতৃভূত যে অবা অটন্তি আগত সেমানଙ୍କର কর্ম মান নকলে ঋণী হন্তি জন যে সর্বভাবে কৃষ্ণ পাদে শরণ গলা অপ্রমাদে সে ঋণী নহে এহাঙ্কর আবর নুহই কিঙ্কর যে অন্য ভাব পরিহরি কৃষ্ণ চরণে আশ্রে করি হরি তা হৃদয় কমলে প্রকাশ হন্তি সর্বকালে তার বি কর্ম যেতে থান্তি হেলে সমস্ত বিনাশন্তি এভাবে কৃষ্ণ ভক্ত জন শুণ হে বিদেহ রাজন নারদ উবাচ এমন্তে নব মুনি গণে রাজা সমীপে জনে জনে কহিলে ভাগবত ধর্ম যে রূপে বিষ্ণু সেবা কর্ম শুনি সানন্দ দণ্ডধারী রোম পুলকে তনু পুরী নয়নু অশ্রু জল ঝরে নির্মল বাহ্য অভ্যন্তরে মুনিଙ୍କ চরণে পূজিলা আনন্দে নয়ন বুজিলা তক্ষণে সভা বিদ্যমানে মুনি চলিলে অন্তর্ধ্যানে যে ধর্ম কহি গলে মুনি নিমি হৃদয়ে তাহা ঘেনি ভাবি হইলে ভবু পার এবে হো শুণ যদুবীর তু এবে ଏହି ধর্ম করি অন্তে লভিবু নর হরি তু ধন্য ধন্য তো জীবন যাହାର পুত্র ভগবান লভিলু পূর্ব তপ ফলে এণু তো যশ মহিতলে বিখ্যাত তিনি ভুবনরে যে যশ গাই প্রাণিতরে আসন ভোজন শয়নে নিরতে দেখু তু নয়নে এ মোর পুত্র বলি ভোলে চুম্বন দেই ধরু কোলে ব্রহ্মଙ୍କୁ করি আলিঙ্গন এবে তু ত্রিভুবনে ধন্য দন্ত বিকট বিদুরথ শাল্য পৌণ্ড্রক চেদিনাথ কংস মাগধ আদি যেতে দুষ্টে যে থিলে ভূমি গতে কৃষ্ণে বৈরি ভাব বহি পশিলে কৃষ্ণ দেহে যাই সে হরি চরণ কমলে যে ভজে প্রেম ভাব ভোলে তাহার গতি কেবা জানি ব্রহ্মা শঙ্কর ন প্রমাণী
କୃଷ୍ଣଙ୍କୁ ପୁତ୍ର ତୁ ନ ମଣ ସେଠି ଅନାଦି ନାରାୟଣ ଆଦି ପୁରୁଷ ତୋର ଘରେ ମାୟା ମନୁଷ୍ୟ ରୂପ ଧରେ ସ୍ୱଭାବେ ଯାର ଜନ୍ମ ନାହିଁ ବୋଲୁବା ସେ କିମ୍ପା ଜନ୍ମଇ ଭୂଭାର ଅସୁର ସଂହାରେ ଆପଦୁ ସାଧୁଙ୍କୁ ଉଧରେ ସେ ହରି ଦେବକୀ ଉଦରେ ଜନ୍ମ ଲଭିଲେ ତୋର ପୁରେ ତୋ ଯଶ ଜଗତେ ବିସ୍ତାରୀ ପୁଣି ସେ ଯିବେ ନିଜ ପୁରୀ ଶ୍ରୀ ଶୁକ ଉବାଚ ଏମନ୍ତ ନାରଦର ବାଣୀ ଦେବକୀ ବସୁଦେବ ଶୁଣି ତନୁ ପୁଲକ ରୋମ ରାଜି ଅତି ବିସ୍ମଏ ଚକ୍ଷୁ ବୁଜି କୃଷ୍ଣଙ୍କୁ ପୁତ୍ର ଭାବେ ମାନି କିଛି ନ ବୋଲି ହେଲେ ତୁନି ବୋଲନ୍ତି ସୁକ ମୁନିବର ଯେ ନବ ଋଷଭ କୁମର ନିମିର ଯଜ୍ଞଶାଳେ ଥାଇ ଯେ ଇତିହାସ ଗଲେ କହି ସେ ଧ୍ୟାନ ଯୋଗ ପୁରାତନ ବିଶେଷ ନାରଦ ବଚନ ଯେ ଏହା ଶ୍ରବଣେ ଶୁଣନ୍ତି କିୟ ବା ବଦନେ ଗୁଣନ୍ତି ଅଶେଷ ପାପୁ ସେହୁ ତରି ଅନ୍ତେ ଲଭନ୍ତି ନର ହରି ଶ୍ରୀ ଏକାଦଶେ ଭାଗବତ କହିଲା ବିପ୍ର ଜଗନ୍ନାଥ হরিচরিত গীত বন্ধে সংক্ষেপে একাদশ স্কন্ধে অমৃত রসময় গীত শুনন্তে জগত পবিত্র ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পরমহাস্যাং সহিতায়াং একাদশ স্কন্ধে জায়ন্তেয়োপাখ্যানে পূজা বিধি বর্ণনং নাম ষষ্ঠোধ্যায়।